আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মাসিস থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বেবি সাইকেলের আনবক্সিং। তাহলে চলুন, তো সেই সাইকেলের কার্টনটা আমরা আনবক্সিং করে দেখি তো কি কি দেয় আমাদের সেই সাইকেলের সাথে। তাহলে চলুন। এতটুকু একটা কার্টনে 3টা সাইকেল কি বেজে গোছ করে রাখে দেখেন, একদম বোঝাই যায় না যে এখানে 3টা সাইকেল আছে। একটা কারণে 3টা সাইকেল থাকে তো। দেখ নাই বেলা বেল তালা এগুলো বুঝলাম না। এটা কি দিশে বেলা না? এটা কি করছে? এটা যদি ক্রিয়া হয় বাচ্চারা কি এটার ভিতরে ব্যবহার পাবো? বুঝতে পারবো পারবো না। তো তার জন্য বাচ্চাদের বসার সুবিধার কারণে এগুলো বস্তু এই জায়গায় ফিরে এই যে বোল্ট দুইটা তারা বুঝতে পারলাম। ওটা কি বাচ্চাদের জন্য আরাম বা ব্যথা পাবে, তাদের কষ্ট হবে, থেকে যাতে কষ্ট না হয় তার কারণে এটা কিছু না, সিম্পল। এটা তোলে একটা কার্ড আছে, কার্ডের উপরে পঞ্চ দিয়ে পিন মারা আছে সিস্টেম। তো কিরের বিষয় জানলাম, এটা আমার একটা বক্সে 3টা সাইকেল থাকে, এদের বাচ্চাদের বসার জন্য 3টা সিট আছে, একটা 2টা আর একটা 3টা। তো এগুলো হচ্ছে আমাদের কেরিয়ার স্ট্যান্ড। তো পঞ্চগুলো যে আমরা লাগাবো সেটা আর এই 3টা সাইকেলের কেবল ব্রেকের এগুলো কি করছে আমাদের বাচ্চাদেরকে যখন আমরা সিটে বসাবো, তো বসানোর পর কি হয়, আমাদের বাচ্চারা হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারা কিন্তু অতটুকু সাইকেলের যে একটা ব্যালেন্স তারা কিন্তু অতটুকু বুঝে না, তো কিভাবে বসতে হবে। কিন্তু আমরা কিন্তু সেই বাচ্চাদেরকে কিন্তু সিটের উপরে বসিয়ে দিই, ঠিক। তো তারা বসাই দেওয়ার পরে তারা হয় সামনের দিকে আগিয়ে বসবে, তা না হলে পিছন দিকে বসবে। তো গতিকে যাতে পিছিয়ে হয়তো পড়ে যায় কতগুলো বাচ্চা, তো এটা তার জন্য সেভ করে রাখবে। এটা হলো পাশে যাতে পড়ে না যায় তার জন্য সাপোর্ট। এটা 3টা আছে, 3টা সাইকেল। তারপরে হইলো এটা তো জানেনই সিট, জানি 3টা সিট। হ্যাঁ তো ওগুলা দেখাই দাও। তারপরে হলো আমাদের সিন কভার,
তিনটা সাইকেলে তিনটা চেন কাভারগুলো হইলো প্লাস্টিকের চেন কাভার। অনেক সাইকেলে আছে আপনাদের টিনের চেন কাভারও থাকে, তো সেগুলো মানে বাচ্চাদের জন্য তো একটা সেফটি না। দেখা যায় যে হাত কেটে যায় হয়তো বা চেনে তাদের হাত আটকে যায়। প্লাস্টিকের চেন কাভার এটা হাত লাগলেও হাত কাটবে না। তো বুঝলা, তিনটা চেন কাভার, একটা দুইটা তিনটা হলো। এগুলো কি করছে, সাইকেল যদি পড়ে যায় এগুলো হচ্ছে আমাদের বাচ্চাদের সাইকেলের সাপোর্ট, মানে সাপোর্ট চাকা, যাতে সাইকেল কিন্তু এমনি খাড়ায় না। তো আপনি কতক্ষণ ধরে রাখবেন সাইকেল, আপনাদের বাচ্চা যখন উঠবে সিটের উপর বসিয়ে দেবেন, তারপরে কিন্তু আপনাকে ধরে রাখতে হবে সাইকেল। তো ধরে রাখার জন্য আপনাকে ধরে রাখতে হবে না, কারণ এই চাকা এই সাপোর্টে আপনাকে আপনার বাচ্চার সাইকেলকে ধরে রাখবে। তো তার জন্য এই চাকা, তো আপনাদের বাচ্চাদের অনেক সেফটি আনবে, বা আপনাদের বাচ্চা বা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পাশের চাকা যে আছে, পাশের চাকার দুই সাইডে যে দুইটা সাপোর্ট থাকে, তো এটা কীভাবে ফিটিং করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। একটা আর দুইটা তিনটা সাইকেলের। তো এগুলো হলো আমাদের ব্রেকের, মানে আমাদের এই সাইকেলের কিট পার্টস, তার মানে মুড়ি কাভার বলেন, ব্রেকের এই সিমটা বলেন, তো মানে এই আর কি নাট লুট অগ্রম বগ্রম, আমাদের তিন সাইকেলটা তৈরি করতে যা যা বস্তু দরকার সেগুলো বস্তু আমাদের এই পলিথিনে ভরে দিয়েছে। তারপরে হচ্ছে আমাদের এই পেডেল, আমাদের এই তিন সাইকেলের 6টা পেডেল আছে, মানে 3 পেয়ার পেডেল। তো এই 1 জোড়া 2 জোড়া 3 জোড়া হলো। তারপরে হচ্ছে আমাদের সাইকেলের এটা মার্গার, একটাতে 2টা করে আছে, এই 2টা সব হ্যাঁ দেখছি 2টা। আর এটা হলো এক সাইকেলের, আর এই হলো এক সাইকেলের 3টে। এরপর হলো তো আমাদের 3 সাইকেলের 3টে হ্যান্ডেল, বুঝছা, 3টে, গেল। তারপর হলো আমাদের এই যে এখানে 3টে আছে আমাদের শুধু এই সাইকেলের বাস্কেট। তো সেই বাচ্চারা খেলার সময় বা এর ভিতরে অনেক কিছু খেলনা বস্তু রাখতে পারবে, তো গতিকে তার জন্য দিয়েছে একটা লাল আর 2টা ব্লু, দেখছেন? দেখছি, হ্যাঁ দেখছি। তো এরপর মূলত আমরা যাচ্ছি সেই সাইকেলের চাকা। তো এখানে আমাদের 3টা সাইকেল আছে, দেখছো, তো একটা একটা আর এই হচ্ছে একটা ব্ল্যাক সাইকেল, এটা ব্ল্যাক কালার দেখেন, আর এই 2টা হচ্ছে ব্লু কালার। আমাদের 3টা সাইকেলের বেলায় 3টা সাইকেলের জন্য আমাদের চাকা দরকার কিন্তু কয়টা? 6টা। তো 2 সাইকেলের ফেরা মাথায় 2টা লাগানো আছে, আর এই হলো আমাদের 4টে, তাহলে কয়টা হলো? 6টা। এই যে কমপ্লিট দেখলেন আপনারা। তো এই যে সাইকেলটা আপনারা দেখলেন, তো এই সাইকেলগুলি আসলে কোনগুলা বাচ্চা জুনতে, তো সেটা আজকে আমি আপনাদেরকে জানাইতেছি। তো জানে নেন, কিন্তু অনেকে ভাবে যে আমাদের বাচ্চাদের জন্য আমরা সাইকেল কিনবো, তো এই সাইকেলটা হয়তো কিনলে সাইকেল কিনবো, হয়তো আমাদের বাচ্চার বয়স, আমরা কিন্তু সাইকেল কিনে আনার পরে পস্তাই যে আমাদের বাচ্চার সাইকেল হয়তো শুরু হয়েছে, হয়তো বা বড় হয়েছে। তখন কিন্তু আমরা কিন্তু ভালো একটা কনফিউজ পড়ে যায় বা প্রবলেমে পড়ে যায়। তো সেটাই, যাতে আপনারা কোনো প্রবলেম যাতে না আসে সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। তো আপনাদের বাচ্চাদের জন্য আমরা কত উচ্চতায় বা কি রিলেটেড সাইকেল আপনাদের বাচ্চাদের জন্য কিনবেন। তো আপনাদের বাচ্চার বয়স যদি হয়ে থাকে মোটামুটি 1.5 থেকে বা 2.5 বছর পর্যন্ত যদি আপনার বাচ্চার বয়স হয়, তাহলে এগুলো সাইকেল নিতে পারেন। তো এই সাইকেলের সাইজও আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো এই সাইকেলের সাইজ হলো
14 সাইকেল, 14 সাইজ, 14 দেড়। তো এই সাইকেলটা যদি নেন তাহলে আপনাদের বাচ্চার কিন্তু খুব হেল্পফুল হবে। তো তারা চালিয়েও মানে খুব ভালো হবে। তো এটা হইলো 1 বছর থেকে 2.5 বছর পর্যন্ত বাচ্চাদের মধ্যে। আর আপনাদের 3 বছরের থেকে 4 বছর পর্যন্ত বাচ্চাদের যদি সাইকেল নিতে চান সেগুলো সাইকেলও আছে। তো সেই সাইকেলের সাইজও আমি আপনাদেরকে জানাবো। তো সেই সাইকেল যদি নেন তো সেই সাইকেলের সাইজ হবে 16 সাইকেল। তো সেই সাইকেলও আপনারা নিতে পারবেন, বা ওইরকম রিলেটেড সাইকেল আরও অনেক কোয়ালিটি আছে। তো সেগুলো সাইকেলও আপনারা নিতে পারবেন। ভিডিওটা এখানেই ছিল, এই আনবক্সিং ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার জীবন সুখী হবে। তো শেয়ার করে ফেলো না, শেয়ার কি কথা শেয়ার করে শেয়ার। আর একটা কথা, তো এই সাইকেলটা কিভাবে ফিটিং করতে হয় সেটাও যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। তো কিভাবে ফিটিং করতে হয় সেটা নিয়ে ভিডিও আমি অলরেডি বানিয়ে ইউটিউবে দেওয়া আছে। তো সেটাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব, পারলে এটাও আমি আপনাদেরকে ফিটিং করে আপনাদেরকে দেখাবো। তো